আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু পুলিশ কুকিং স্টুডিও। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ ভুনা। ছোট বড় মিলে দুই সাইজের চিংড়ি মাছ খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে এর মধ্যে সামান্য হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে মেখে ভেজে নেব। চুলায় তেল বসিয়েছি আর তেল গরম হয়ে আসলে এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বেল বাটনটি ক্লিক করে অল অপশন সিলেক্ট করে দেবেন যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর অলরেডি যারা কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার রেসিপিটি ফলো করে খুব সহজে বাড়িতে বসে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। এই তো ভাজা হয়ে গেছে। এবার আরেকটা প্যানে দিয়েছি বেশি করে পেঁয়াজ কুচি আর সয়াবিন তেল। এবার পেঁয়াজটাকে খুব ভালোভাবে বাদামি কালার করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ আদা রসুন বাটা, 1.5 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এবার সামান্য পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 3টা গোটা কাঁচামরিচ আর ভেজে রাখা চিংড়ি মাছ। এবার একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। যেহেতু চিংড়ি মাছগুলো ভাজা আর মশলাটাও ভালোভাবে কষানো হয়ে গেছে, তাই আর বেশিক্ষণ রান্না করা লাগবে না। এই তো আমার চিংড়ি মাছ ভুনা হয়ে গেছে। আর এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।